লাল শাক খেতে কারই না ভালো লাগে, আর সঙ্গে যদি একটু করে লেবু হয় তাহলে তার কোনো কথাই নেই। আজকে কথা বলবো লাল শাক নিয়ে। এই লাল শাক আমাদের জন্য যে কত উপকারী সেটা আমরা নিজেরাও জানি না। আসুন জানি এতে কি কি উপকার রয়েছে। এই লাল শাক শরীরের রক্ত শূন্যতা দূর করতে দারুণ কাজ করে থাকে। এতে থাকা ভিটামিন এ ত্বক ও চোখ ভালো রাখতে দারুণ কাজ করে। এটি অন্ত্র পরিষ্কার রাখতে দারুণ কাজ করে থাকে। এছাড়াও লাল শাক আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় অনেক বেশি। প্রতিদিন আপনার খাবার প্লেটে একটু করে হলেও লাল শাক রাখুন আর সুস্থ থাকুন।